হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আজকে আমি দেখাবো মোবাইলের রিংটোন। সেটা যদি আপনার নাম বলে রিংটোনটা হয় তাহলে কেমন হবে? দারুণ হবে না বন্ধুরা? বন্ধুরা, যদি আপনার রিংটোনটা নাম ধরে রাখে তাহলে কেমন ইন্টারেস্টিং হবে। তো আপনাদের দেখাচ্ছি। Mr. Shubu, please pick up the call. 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 Mr. Shubu, তো এটা দেখানোর জন্য আপনাদের আমি এখন কম্পিউটার স্ক্রিনে নিয়ে যাব। তো চলুন আমরা কম্পিউটার স্ক্রিনে নিয়ে আপনাদের দেখাচ্ছি। একটা সাবস্ক্রাইব, লাল রঙের সাবস্ক্রাইব লেখা আছে, এটাতে সাবস্ক্রাইব করে দিবেন। আর পাশে থাকা বেল আইকন যেটা, এটাতে ক্লিক করে অলে ক্লিক করে দিবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়ে যাবে। চলুন আপনাদের আমি দেখাচ্ছি কীভাবে এটা রিংটোনটা করতে হয়। যাব, ক্রোম ওপেন করব। তো ওইখানে লিখব FDMR লিখে এটাতে সার্চ দেব। সার্চ দেওয়ার পর নেম রিংটোন FDMR ইন এটাতে ওপেন করব। ওপেন করার পর সার্চ দিব। তো সার্চ দেওয়ার পর উপরে রিংটোনগুলা বিভিন্ন ক্যাটাগরি রিংটোন দেখাচ্ছে। তো আপনারা এখান থেকে যে রিংটোনটা পছন্দ সেই রিংটোনটা নিয়ে আপনি ডাউনলোড করে ওকে করে দিবেন। তো আমি এই রিংটোনটা এখন চয়েস করে নিচ্ছি। প্লিজ এই ডাউনলোডে ক্লিক করবেন। এটা ওপেন করে দিতে এখন রিংটোনটা। please pick up the call. Mr. Shubu, please pick up the call. Mr. Shubu, please pick up the call. Mr. Shubu, please pick up the call. তো সাউন্ডটা আপনি শুনতে পাচ্ছেন, আমি এখন ওই সাউন্ডটাকে রিংটোন অ্যালার্টে গিয়ে রিংটোনেকে সেট করে দিব। তো রিংটোনে সেট করার জন্য আমি প্রথমে চলে যাব সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পরে রিংটোন সাউন্ডে যাব। সাউন্ডে যাওয়ার পরে রিংটোন আমি অ্যাড করে দিব মিস্টার শুভ। এটা ক্লিক করে ডান করে দিব। তো বেঁকে যাব। তো এখন আমি রিংটা কল দিয়ে দেখব যে রিংটা হয়েছে কিনা। Mr. Shubu, please pick up the call. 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 Mr.
তো বন্ধুরা দেখলেন এই ছিল আমার মোটামুটি রিংটোন নাম দিয়ে সেট করার বিষয়টি। তো আপনার যদি ভিডিওটি ভালো লাগে তো অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক এবং শেয়ার করে দিবেন। তো আজকে এই পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের অন্য আরও কোন বিষয় নিয়ে আগামীতে আবার দেখা হবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।